নমস্কার বন্ধুরা, মাইলস অ্যান্ড মোর চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আগের এপিসোডে আমরা দেখেছিলাম কোলাখাম, ছাঙ্গে ফলস আর লাভা। আর এই এপিসোডে আমরা আপনাদেরকে একটা নতুন অফবিট ডেস্টিনেশনের খোঁজ দেব। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই এপিসোডে আমরা আপনাদেরকে দেখাবো ঋষভ আর কালিম্পংয়ের একটা অফবিট ডেস্টিনেশন, যার নাম মাইরুং গাঁও। লাভাকে বিদায় জানিয়ে আমাদের আজকের গন্তব্য মাইরুং গাঁও। ওখানে আমরা ওয়ান নাইট স্টে করব, আর মাইরুং গাঁও যাওয়ার পথে আমরা ঋষভটাও কভার করে দেব। যাওয়ার পথে কোনো পেট্রোল পাম্প পড়বে না, তাই লিটার প্রতি 5 টাকা বেশি দিয়ে ব্ল্যাকে 3 লিটার পেট্রোল ভরে নিলাম। কালিম্পং পৌঁছানোর পর থেকেই বৃষ্টি কিন্তু আমাদের পথের চলার সাথী হয়ে গেছে। আজকেও তার অন্যথা হয়নি, তাই এই টিপটিপ বৃষ্টিটাকে মাথায় নিয়েই আমরা রওনা হয়েছি ঋষভের উদ্দেশ্যে। বৃষ্টি আর কুয়াশার এই দুর্যোগ মাথায় নিয়েই একা বেঁকা পাহাড়ি রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি ঋষভের দিকে। যদিও মনে কিন্তু একটা সন্দেহ রয়েই গেল যে এই দুইয়ের যুগলবন্দিতে ঋষভ আমরা কতটা ভালো দেখতে পারবো। চ্যানেলের সমস্ত নতুন দর্শক বন্ধুদের বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও যখন দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সামনে যে ছোট জনপদ মতো দেখা যাচ্ছে সেটা হচ্ছে 6 মাইল। এর ডান দিক দিয়ে উপরে যে রাস্তা উঠে গেছে সেটা যাচ্ছে ঋষভের দিকে, আর বাঁ দিক দিয়ে যে রাস্তা গেছে সেটা গেছে মাইরুং গাঁওয়ের দিকে। আমরা 6 মাইল বা 6 মাইল থেকে ডান দিকের যে চড়াই রাস্তাটা ওপরের দিকে উঠে গেছে ঋষভের দিকে, সেই রাস্তা ধরে ঋষভের দিকে এগোতে থাকলাম। ফেরার সময় কিন্তু এই একই রাস্তা দিয়ে নিচে নেমে এসে 6 মাইল দিয়ে আবার আমরা মাইরুং গাঁওয়ের দিকে যাব। আমার মতো যারা বাইকে করে লাগেজ অ্যান্ড পিলিয়ন নিয়ে যাবেন ঋষভে, তাদের উদ্দেশ্যে বলা যে ঋষভের রাস্তা কিন্তু বেশ কিছুটা খাড়া আছে এবং অনেকগুলো হেয়ারপিন বেন্ড আছে। এই হেয়ারপিন বেন্ডের একদম সামনেগুলোতেই রাস্তা কিন্তু খুব বেশ ভাঙাচোরা। কাজেই যখন আপহিল বা ডাউনহিল যাবেন সেই টাইমে কিন্তু একটু সাবধানে বাইক চালাতে হবে। আর আমরা যখন যাচ্ছি সাথে তো বৃষ্টি ছিলই, এবং রাস্তায় বেশ কিছু কাদা পেয়েছি আমরা, যেগুলো কিন্তু চাকা একটু অসাবধান হলে কিন্তু চাকা স্কিড করে বাইক পাল্টি হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে। কাজেই যারা আসবেন তারা কিন্তু সাবধানতা অবলম্বন করে বাইকটা চালাবেন। যাওয়ার সময়তে আপনারা এই পাইন বনটা পাবেন, ইচ্ছা করলে এখানে আপনারা ফটোশ্যুটও করে নিতে পারেন। পর্যটনকে নিয়ে যে একটা বড় শিল্প হতে পারে এটা আমরা প্রায় ভুলতেই বসেছি। পর্যটনের মূল গোড়ার কথাই হলো ভালো কানেক্টিভিটি, আর এই রাস্তার যদি এই অবস্থা হয় তাহলে তো পর্যটক যে কোনো জায়গা থেকে মুখ ফিরিয়ে নেবে। আর এই পর্যটনের সাথেই কিন্তু যুক্ত আছে হাজার হাজার মানুষের রুটি রুজি, তাদের দিকটাও কিন্তু এখন ভেবে দেখার সময় এসছে। কাজে এই পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যেতে হলে এই কানেক্টিভিটি কিন্তু ভালো করতে হবে। এই নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন। রাস্তা মারাত্মক খারাপ, অফরোডিং তো আছেই, আর তার মধ্যে রাস্তায় কাদা। বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো কাদা একদম। এই হচ্ছে রাস্তার অবস্থা।
কুয়াশায় ভরে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, নাথিং। তার মধ্যে একটু ঘুরিয়ে দেখাই, দেখতেই পাচ্ছেন দূরে সব একদম কুয়াশা ঘেরা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এতটা পথ উজিয়ে ঋষপে এসে নিটফল কিন্তু 0। এই ঘন কুয়াশার জন্য কিন্তু কিছুই দেখতে পেলাম না। যাই হোক, কপালে যা ছিল। এখন আমরা ব্যাক করব, আবার ফিরে যাব সেই 6 মাইল, আর 6 মাইল থেকে আমরা ধরব মাইরুং গাঁও যাওয়ার রাস্তা। একটা টি ব্রেক। ঋষপ তো ঘুরতে গিয়েছিলাম, কিছুই দেখতে পাইনি, প্রচণ্ড মেঘ ছিল, হ্যাঁ, আর বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে রাস্তা খুব খারাপ। এখন আমরা আছি 6 মাইলে একটা টি ব্রেকের জন্য দাঁড়িয়েছি। এই মুহূর্তে বৃষ্টিও নেই, কুয়াশাও নেই, তাই পথের দুধারের দৃশ্যগুলো বেশ দৃশ্যমান। তাই মনের আনন্দে দুধারের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম মাইরুং গাঁওয়ের দিকে। ঋষপের রাস্তা যতটা খারাপ ছিল, এই রাস্তা কিন্তু ততটাই ভালো। এই রাস্তাটা সোজা চলে গেছে আলগড়ের দিকে। এই আলগড় থেকে আরও সোজা এগিয়ে গেলে পরে পড়বে কালিম্পং। এই রাস্তা ধরে একটু এগোলে পরেই রাস্তার ডান দিকে একটা সরু রাস্তা পড়বে, ওই রাস্তা ধরে যেতে হবে মাইরুং গাঁও। এই মোড় থেকে মাইরুং গাঁওয়ের ডিস্টেন্স 2 কিলোমিটার। মেন রোড ছেড়ে মাইরুং গাঁওয়ের রাস্তাতে ঢুকতেই চোখের সামনে দৃশ্যপটগুলো বদলে যেতে লাগলো। রাস্তায় কুয়াশা, চারিদিকে জঙ্গল, যেন মনে হচ্ছিল একটা রূপকথার রাজ্যে চলে এসেছি। কুয়াশাচ্ছন্ন জঙ্গল ঘেরা এই রাস্তা মনে থেকে যাবে সারা জীবন। আমরা এগিয়ে চলতে লাগলাম আমাদের মেরিগোল্ড হোমস্টের দিকে। এই মেরিগোল্ড হোমস্টেতেই আমাদের আজকে রাত্রে থাকার ব্যবস্থা হয়েছে। এই মাইরুং গাঁও থেকেই সামনে আরও 3 কিলোমিটার এগিয়ে গেলে পড়বে ডুকা ফলস, আর একটা ভিউ পয়েন্ট। ইচ্ছে করলে আপনারা এই দুটোও দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আর ভিডিওর একদম শেষে আমি হোমস্টের নাম্বার দিয়ে দেব। এইখানে আমাদের থাকা খাওয়া পার হেড পার ডে পড়েছিল 1100 টাকা করে। আর হোমস্টেটা এতটাই সুন্দর যে একবার দেখলে পরেই আপনাদের হোমস্টেটা পছন্দ হয়ে যাবে, আর থাকা খাওয়ার ব্যবস্থাও যথেষ্ট ভালো। এসে গেছি আমরা মেরিগোল্ড হোমস্টেতে। দারুণ জায়গা, মানে প্রকৃতির কোলে এক টুকরো স্বর্গ যেন। বাইকটাকে রাস্তাতেই পার্ক করে পায়ে পায়ে এগিয়ে গেলাম আমাদের হোমস্টের দিকে। এইখানে আসার থেকে একটা মুহূর্ত এমন হয়নি যখন আমি এখানে পাখির ডাক শুনতে পাইনি। পাখির ডাক আর এই সবুজের সমারোহ প্রতিটা মুহূর্ত আপনাকে মনে করিয়ে দেবে যে প্রকৃতি এখানে কিন্তু এখনো স্বমহিমায় বিদ্যমান। আমাদের কলকাতার শহরে এ দৃশ্য তো দেখাই যায় না। চলুন হোমস্টে রুমগুলো তাহলে একবার আপনাদেরকে দেখিয়ে দিই। দুটো ডাবল বেড আছে, বেডের মধ্যেখানে একটা সাইড টেবিল আছে ছোট, আর এই বেডটার পাশে একটা বড় কাচের জানলা, যার বাইরে দিয়ে দৃশ্যটা তো অসাধারণ লাগে। সকালবেলা উঠেই সূর্যোদয়ের সিনটা দারুণ লাগবে এখান থেকে দেখতে। একটা ছোট ওয়ার্ড্রোব মতো আছে, আর এইদিকে আরেকটা জানলা আছে, এইখান দিয়েও বাইরেটা যথেষ্ট সুন্দর দেখা যায়।
চলুন আরও একটু ঘুরে দেখাই। টয়লেট আর কমোড আছে, বেসিন আছে, গিজার নেই। এখন ডাইনিংয়ে বসে আছি, একটু পরে লাঞ্চ আসবে। ডাইনিং থেকে আপনাদের ভিউটা দেখাচ্ছি, দেখুন বাইরেটা পুরো কুয়াশা, একটু দেখানো যাচ্ছে। ভীষণ সুন্দর জায়গাটা, ভীষণ অসম্ভব সুন্দর। আপনারা আসলে বুঝতে পারবেন, ভীষণ নিরিবিলি আর ভীষণ সুন্দর, একদম প্রকৃতির কোলে যাকে। লাঞ্চ চলে এসছে, এই হচ্ছে ডাল, হচ্ছে সবজি, স্যালাড, পাপড়, আর এটা হচ্ছে ডিমের কারি, আর ইয়ে হচ্ছে রাইস। আমরা নিয়ে নিয়েছি প্লেটে, এবার খাওয়া শুরু করছি। এবার চলুন হোমস্টেটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। কি অসাধারণ হোমস্টে ছিল। প্রকৃতির সাথে একদম সামঞ্জস্য রেখে যেন এই হোমস্টে তৈরি করা হয়েছে। হোমস্টের সামনেই দেখতে পাবেন অর্গ্যানিক চাষের বাগান, যেখানে বড় এলাচ চাষ হয়, অর্গ্যানিকভাবে ফুলকপি চাষ হয় ও নানান রকম আরও চাষবাস হয়। বাইরে 3টে চেয়ার আছে বাঁশের, ইচ্ছে করলে আপনারা ওখানে দুপুরবেলা বসতে পারেন। আমরা কিন্তু খাওয়া দাওয়ার পর ঘরে ঢুকি দিই। সারাটা দিন এই প্রকৃতির মাঝেই আমরা কাটিয়ে দিয়েছি। যারা প্রকৃতির মাঝে পাখির ডাকের মধ্যে দিয়ে দিন কাটাতে চান, তাদের কিন্তু অবশ্যই আসতে হবে এই মাইরুং গ্রামে। এখনও পর্যন্ত বেশি পর্যটকের আনাগোনা না থাকায় এই জায়গাটা কিন্তু একেবারে ভার্জিন। সত্যি বলতে কি, এই মাইরুং গ্রামে আসার আগে আমার মনে একটু সন্দেহ ছিল যে জায়গাটা কেমন হবে, কেন কি এর আগে এই নামটাও আমি তেমন শুনিনি, আর এই রিভিউ খুব একটা কিছু আমি পাইনি। কিন্তু এখানে আসার পর আমার সব ধারণা পাল্টে গেল। মানে এতদিন এই যে ঘুরলাম আমি, এই ঘোরার মধ্যে আমার এই সব থেকে যে বেস্ট জায়গা, সেটা কিন্তু আমার কাছে এই মাইরুং গাঁওটাই লাগলো। এই ঘোরার মধ্যে আমার সেরা পাওনা এই মাইরুং গাঁও, আর তার সাথে এই মেরিগোল্ড হোমস্টে যেখানে আমরা ছিলাম। প্রকৃতির সাথে এত সুন্দর ম্যাচ করে গেছে হোমস্টেটা যে এখানে 2 দিন না কাটালে আপনি কিছুতেই বুঝতে পারবেন না। সামনে সব চারিদিকে বেঞ্চ করা আছে বাঁশের, বসার জন্য। খেয়ে দিয়ে দুপুরবেলা কি বিকেলবেলা আপনার অনায়াসে এখানে একটু বসে ফ্যামিলি নিয়ে আড্ডা মারার জায়গা এখানে করে দেওয়া হয়েছে। সাথে আছে বনফায়ার করার বা ক্যাম্প ফায়ার করার জায়গাও। আমি আশা করতে পারিনি হোমস্টেটা এত সুন্দর হবে। যেমন হয় হোমস্টে তেমনই ভেবেছিলাম হবে, কিন্তু এখানকার পরিবেশের সাথে হোমস্টেটা এত সুন্দর মানানসই
আর দেখে এত সুন্দর লাগছে, সত্যি এত ভালো লাগছে। আমি আবার আসবো এখানে, নিশ্চয়ই এখানে আরেকবার ঘুরে যাব। আপনারা যারা দেখছেন ভিডিওটা তারাও আসতে পারেন, খুব সুন্দর লাগবে, দারুণ লাগবে, একদম এটা গ্যারান্টি। আর প্রকৃতির বুকে এত সবুজের সমারোহ, অর্গানিক চাষ হচ্ছে, আর পাখির আওয়াজ, পাখির ডাক, পাখির কলকাকলি, এগুলো আপনারা নিশ্চয়ই ভালোবাসবেন। এই শান্তিতে নিরিবিলিতে দুটো দিন অবশ্যই এখানে কাটিয়ে যাওয়া যায়। এখানকার কন্ট্যাক্ট ডিটেলস আমি ভিডিওতে আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যদি আসতে চান অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারেন। বন্ধুরা, আমাদের এই এপিসোড এখানেই শেষ। দেখা হবে পরের এপিসোডে। ততদিন সাথে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ, নমস্কার।